Hello viewers, welcome to my channel Tofa USA again. Viewers, এর আগে আমি অনেক স্নোফলের ভিডিও আপনাদের জন্য আপলোড করেছি এই চ্যানেলে। আজ আমি আপনাদের দেখাবো স্নোফলের পর যখন রোদ ওঠে অর্থাৎ সূর্যকিরণে এই স্নোফলের দৃশ্যটা কেমন দেখায়। পুরো ভিডিওটি জুড়ে সঙ্গে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি আমেরিকার নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের গিল্ডারল্যান্ডে তাওয়া সেন্তা নামক একটি পার্কে। গতকাল ছিল মার্চ মাসের 23 তারিখ এবং গতকাল আমাদের এখানে প্রচণ্ড তুষার ঝড় হয়, পথঘাট চলাচলের অযোগ্য ছিল এবং প্রচণ্ড তুষারপাত হয়। সেই তুষারগুলোই গাছে আটকে আছে। আজ 24 তারিখ, এখন বাজে 2টোর বেশি, বিকেল 2টো। আপনারা দেখছেন প্রতিটি গাছই বরফে পরিণত হয়েছে, অর্থাৎ গতকাল যে তুষারপাত হয় সেই তুষারগুলোই গাছে আটকে আছে এবং সেগুলো আইস হয়েছে এবং সেই আইসের উপর সূর্যকিরণ পড়ায় গাছগুলো কেমন চকচক করছে। অনেক সুন্দর সুন্দর সিনারি আপনারা দেখতে পাবেন, সঙ্গে থাকুন প্লিজ। দেখুন, এখানে একটি বিশাল বড় জঙ্গল এবং এই জঙ্গলের ভিতরে যে স্নোগুলো আটকে আছে গাছের উপরে, তার উপরে সূর্যকিরণের কি অপরূপ সৌন্দর্য। ভিউয়ার্স, দেখুন, এর আগে যে স্নোফলের দৃশ্য আপনাদের দেখিয়েছি সেগুলো পুরোটা স্নো বোঝা যেত, কিন্তু আজ গাছের উপরে যে স্নো পড়েছে সেটা দেখুন আইসে পরিণত হয়েছে, অর্থাৎ পুরো গাছটাই এখন আইস হয়ে গিয়েছে। এবং এই যে গাছ থেকে দেখুন পড়ছে, স্নোগুলো পড়ছে, আগে যখন দেখিয়েছি তখন পড়তো ফোমের মতো, ফেনার মতো, এখন পুরো আইসের কণাগুলো পড়ছে। দেখুন, আপনারা নিশ্চয়ই শব্দ পাচ্ছেন। এই যে আইসগুলো রোদের কারণে এখন ঝরে ঝরে পড়ছে গাছ থেকে। এই গাছটা দেখুন, ডালগুলো ঝুলে আছে, কত সুন্দর সৌন্দর্যের সৃষ্টি হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে স্নোগুলো ভূমিতে জমে আছে, তার মাঝখান দিয়ে যে ক্যানাল মতো সৃষ্টি হয়েছে, সেখানে দেখুন স্নোগুলো গলে পানিতে রূপান্তরিত হয়েছে এবং পানিগুলো স্রোতের মতো
নিচু দিকে ধাবিত হচ্ছে। Hello? Go away. Woo! No, she won't hurt you. I'm sorry. Come on. So I get scared. she just wants to say hello, that's all. Yeah. Have a good day. You too, thanks. ভিউয়ার্স, এই ছিল আমেরিকার নিউ ইয়র্কের গিল্ডারল্যান্ড থেকে স্নোফলের পর সূর্যকিরণ পড়ায় যে মনোরম দৃশ্যের সৃষ্টি হয় সেই বিষয়ক একটি ভিডিও। এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন প্লিজ। এবং আপনারা কোন কোন ধরনের ভিডিও দেখতে চান প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব সেই ধরনের ভিডিও আপলোড দেওয়ার। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।